खड़क सिंह के खड़कने से खड़कता है खिड़कियाँ, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह। এইসব বলার জন্য ডেকেছিস? এইসব থাক, সরস্বতী পুজোয় ঘুরতে নিয়ে যাবি, চল গাড়ি নিয়ে আয়। আমার গাড়ি নেই, টাকশাল লেগেছে। তাহলে তুই আসতে পারিস। আমার গাড়ি আছে, চল চল চল। একটা গাড়ির জন্য সরস্বতী পুজোটা গেল, পরের বার একটা নতুন দামি গাড়ি কিনতে হবে।